हिस्ट्री मीन्स हिज स्टोरी, मानुषर गल्प. एंड हू डज नॉट लव टू रीड और लिसन टू स्टोरीज. नाउ लेट अस स्टार्ट सच ए स्टोरी व्हिच इज ऑल्सो ए पार्ट ऑफ आवर हिस्ट्री. At page 32, we are lagging far behind the than the students of the Bengali medium. Now, I was talking about the Pal dynasty of Bengal, and the death of Shashanko happened in 637 AD. His death ushered in an era of political turmoil in Bengal. Yuan Shang, he was a Chinese traveler. He traveled in Bengal shortly after Shashanko's death. He has mentioned four kingdoms in Bengal during that time. Those are Pundrovardhan, that is North Bengal, Karna Suvarna, that is northern parts of Western Bengal, Somotato, that is Southeast Bengal, and Tamrolipti, that is Tomluk, present day Tomluk in the district of Midnapur. And after the death of Shashanko, there was total absence of political unity among the different rulers, and several aggressions took place in Bengal. The anarchy and confusion which prevailed in Bengal for more than a century came to an end about the middle of the 8th century, when Gopal was made the king by the people. He was elected king by the people to put an end to a lawless state of things, that is Matsonnay, in which everyone was the prey to his neighbor. Boro mach jemon choto mach ke kheye phele, temni probhabshali protibeshi gorib oshokto osamortho protibeshi ke shesh kore dichilo. Ei ghotonatake itihashe bola hoy Matsonnay obostha. Eta ghotechilo raja Shashanker मृत्युर पर से ही सूचगे बहु अंचल थे राजारा जेमन जशोबर्मन किंग अफ कनौज ही सेड टू हैव ब्रॉट नियरली दि होल अफ मॉडर्न बेंगल अंडर हिज कंट्रोल. इट इज ऑल्सो सेड दैट ललितादित्य अफ काश्मीर ही ऑल्सो एक्सटेंडेड हिज सुजारेंटी ओवर बेंगल. एंड भास्कर वर्मन अफ कामरूप, दैट इज दि प्रेजेंट डे आसाम, he occupied Karna Suvarna. So the history of Gaur, which was ruled by King Shashanko, was extremely obscure during that period, and a great anarchy was going on, and the people came forward to save their state. They made Gopal king. And as regards Gopal, we can say that there is nothing to indicate that Gopal's ancestors were ruling princes. Gopal ekbare sadharon bari tar kono rajokiyo kono porichoy chilo na. The early inscriptions to the Pals do not claim any mythical origin for them. Tohongkar diner rajara onekei হচ্ছে যে মিথিক্যাল অরিজিন ক্লেম করত, যেমন গুর্জর প্রতিহার যারা পরবর্তীকালে হু এমব্রেসড হিন্দুইজম, দি গুর্জর অ্যান্ড প্রতিহার্স, দে ক্লেম টু বি রাজপুতস বিলঙ্গিং টু দি সোলার ডাইনেস্টি, সৌরবংশে সৌর রাজবংশে, দ্য ট্র্যাডিশনাল এনসেস্টার বিং লক্ষ্মণ, দি ইয়াঙ্গার ব্রাদার অফ রাম, দ্য গ্রেট হিরো অফ দি রামায়ণ. তাহলেই বোঝো যে রামায়ণের রামের ছোটো ভাই
লক্ষণ, রামের ভাই লক্ষণ তার বংশের উত্তরাধিকারী হিসেবে গুর্জর প্রতিহারটা নিজেদিকে দাবি করত। দো ইন অল প্রবেবিলিটি দে ওয়ার অফ ফরেন এক্সট্রাকশন, তবু তারা এরকম দাবি করত। তো এরকম অনেকেই নানা রাজবংশ দাবি করতো যে তারা এইখান থেকে ডিসেন্ডেন্ট তারা। গোপালের ক্ষেত্রে ওরকম কিছু ছিল না এজ রিগার্ডস দেয়ার কাস্ট, দে আর রিগার্ডেড অ্যাজ ক্ষত্রিয়স, অলদো আবুল ফজল ওয়াজ অলসো এ গ্রেট রাইটার অ্যান্ড ট্রাভেলার, আরবিয়ান ট্রাভেলার, হি ডেসক্রাইবস দেম অ্যাজ কায়স্থোস, প্রেজেন্ট ডে কায়স্থোস আর দেয়ার রিলিজিয়ান ওয়াজ বুদ্ধিজম। গোপাল ইজ সেড টু হ্যাভ বিল্ট এ মনাস্টারি অ্যাট নালন্দা অ্যান্ড এস্টাবলিশড মেনি রিলিজিয়াস স্কুলস। হাউএভার দেয়ার আর ভেরিয়াস ইনস্ক্রিপশনস ইন ডিফারেন্ট পার্টস অফ বেঙ্গল অ্যান্ড নর্দার্ন ইন্ডিয়া হুইচ স্টেট দি পাল ডাইনেস্টি হুইচ স্টেট দি ডিটেলস অ্যাবাউট দি ধর্মপালস ট্রায়াম্ফ্যান্ট ক্যাম্পেইন ইন নর্দার্ন ইন্ডিয়া। দোজ ইনস্ক্রিপশনস টেল আস দ্যাট হি বিকেম দি রুলার অফ কনৌজ আফটার ডিফিটিং ইন্দ্ররাজ, এগেন ইন্দ্ররাজ, অ্যাকচুয়ালি হি ইজ আইডেন্টিফাইড উইথ ইন্দ্রায়ুধ। অ্যান্ড এ নিউ রুলার অফ কনৌজ ওয়াজ ইনস্টল ইন দি প্রেজেন্স অফ দি রুলার্স অফ ভোজ, মৎস্য, মদ্র, কুরু, ইয়দু, ইয়বনা, অবন্তী, গান্ধার অ্যান্ড কীড়া। দেট দি রুলার্স অফ দিজ স্টেটস ওয়ার প্রেজেন্ট ডিউরিং দি করোনেশন সেরিমনি অফ চক্রায়ুধ অ্যান্ড বাই দেয়ার প্রেজেন্স ইট ইজ প্রুভ দ্যাট দি অল দি প্রিন্সেস অফ দোজ স্টেটস দে রিকগনাইজড ধর্মপাল অ্যাজ দেয়ার সুজারেইন। দ্যাট মিন্স হি বিকেম দি এম্পায়ার অফ নর্দার্ন ইন্ডিয়া অ্যান্ড বেঙ্গল অ্যান্ড বিহার ওয়ার আন্ডার হিজ ডিরেক্ট রুল। কনৌজ ওয়াজ এ ভাসাল স্টেট আন্ডার দ্য রুল অফ হিজ নমিনি চক্রায়ুধ। এ লার্জ নাম্বার অফ প্রিন্সিপ্যালিটিস রাজকুমার ইন দি পাঞ্জাব, ইস্টার্ন, রাজপুতানা, মালওয়া, বেরার অ্যান্ড প্রবেবলি অলসো নেপাল ওয়ার গভর্নড বাই দি রুলার্স হু বাউড ডাউন রেসপেক্টফুলি উইথ দেয়ার ডায়াডেমস ট্রেমলিং। এতটাই শক্তিশালী ছিল এই পাল বংশের রাজারা। হাউএভার ধর্মপাল ওয়াজ সাকসিডেড বাই সন দেবপাল, হি ওয়াজ অলসো এ ভেরি পাওয়ারফুল রুলার অ্যান্ড হি ফট এগেনস্ট দি প্রাগজ্যোতিষ, উৎকলস, হুনস, গুর্জর্স অ্যান্ড দ্রাবিড়স। প্রাগজ্যোতিষ মিন্স দি প্রেজেন্ট ডে আসাম, কামরূপ, অ্যান্ড হি অ্যাকোয়ার্ড কামরূপ দেবপাল বাট রিটার্নড দি স্টেট টু ইটস অরিজিনাল রুলার। অ্যান্ড দেবপাল অলসো ক্রাশড দি প্রাইড অফ দি গুর্জর্স। হাউএভার দেবপাল ডিফিটেড দি দ্রাবিড়স মেনি টাইমস অ্যান্ড দি আরব ট্রাভেলার সুলেমান সেজ দ্যাট দেবপালস ট্রুপস ওয়ার মোর নিউমারাস দ্যান দোজ অব হিজ অ্যাডভার্সারিজ। তার শত্রুপক্ষের চেয়ে দেবপালের সৈন্য সংখ্যা বিশাল ছিল, এই কথা বলে গেছেন আরব ভ্রমণকারী সুলেমান।
দি রাষ্ট্রকূটস অ্যান্ড দি প্রতিহারস, এরা ছিল তার শত্রু। অ্যাবাউট 50,000 এলিফ্যান্টস অ্যাকম্পেনিড হিজ আর্মি, তার সৈন্যরা যখন যুদ্ধ করতে যেত, 50,000 হস্তি বাহিনী। অ্যান্ড অ্যাবাউট 15,000 মেন ইন হিজ আর্মি ওয়ার এমপ্লয়েড ইন ওয়াশিং দি সোলজার্স ক্লোথস, তার সৈন্যদের পোশাকপত্র ধোয়ার জন্য 15,000 লোককে চাকরি দেওয়া হয়েছিল। এই যে পাল রাজাদের যে রেপুটেশন, খ্যাতি, দি পাল মোনার্স রেপুটেশন দ্যাট ট্রান্সেন্ডেড দি বাউন্ডারিজ অফ ইন্ডিয়া, ভারত ছাড়িয়ে তাদের খ্যাতি ছড়িয়ে পড়েছিল। কিং বলপুত্র দেব অব দি শৈলেন্দ্র ডাইনেস্টি, এই শৈলেন্দ্র যে রাজ পরিবার, এদের কথাটা একটু বলি। এরা ইন্দোনেশিয়া দখল করেছিল, দক্ষিণ ভারতের লোকজন, এই রুলারেরা, এবং সেখানে সুমাত্রা, জাভা, মালয় পেনিনসুলা এইসব জায়গা তারা রাজত্ব করত, এবং ওই সব জায়গায় এখনও মানে রামায়ণ ওদের হচ্ছে, যে যদিও ওটা ইসলামিক কান্ট্রি ইন্দোনেশিয়া, কিন্তু সেখানে রামায়ণ খুব আদৃত হয়, এবং সুমাত্রা, জাভা, মালয় এইসব অঞ্চলে প্রচুর হিন্দুর বসবাস আজও পাওয়া যায়, এবং এটা শৈলেন্দ্র রাজবংশ ওখানে রাজত্ব করত বলেই সম্ভব হয়েছিল। কিং বলপুত্র দেব, তিনি অব দি শৈলেন্দ্র ডাইনেস্টি, হি সেন্ট অ্যান্ড অ্যান অ্যাম্বাসাডার টু দি পালস, টু দি পাল কিংস, টু আস্ক ফর এ গ্র্যান্ট অফ 5 ভিলেজেস, 5টা গ্রাম চেয়ে একজন রাজদূতকে পাঠানো হয়েছিল পাল রাজাদের কাছে, যেটা পাল রাজারা দিয়েছিলেন, এবং সেখানে তারা একটা মনাস্টারি বা বৌদ্ধ মঠ নালন্দায় তৈরি করেছিলেন। দেবপাল এই অনুদানটা দিয়েছিলেন, তার মানে দেবপালের কীর্তি কলাপ সেটা ওই ইন্দোনেশিয়াতেও ছড়িয়েছিল। এবং দি প্রোগ্রেস অফ কালচার আন্ডার দি পালস, উই শুড নো অ্যাবাউট ইট, অ্যান্ড সিগনিফিক্যান্ট ডেভেলপমেন্ট ইন আর্ট অ্যান্ড কালচার অকার্ড ইন বেঙ্গল অ্যান্ড বিহার ওয়িং টু দি প্যাট্রোনেজ অব দি পাল কিংস ডিউরিং দি পাল রেন। বুদ্ধিজম হ্যাড গ্রেটার ইনফ্লুয়েন্স ইন দি ফিল্ড অফ এডুকেশন অ্যান্ড ব্রাহ্মিনিজম দ্যান ব্রাহ্মিনিজম। হাউএভার মেনি বুকস রিটেন বাই দি বুদ্ধিস্ট সিদ্ধাচার্যস আর লস্ট, বহু বুদ্ধিস্ট সিদ্ধাচার্য বই লিখেছিলেন, সেগুলো হারিয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। বাট এক্সিস্টেন্স অফ সাম অফ দিজ হ্যাভ কাম টু লাইট ইন দি টিবেটান ট্রান্সলেশনস, অনেক বই তিব্বতের মনাস্টারিতে সংরক্ষিত, সেখানকার ট্রান্সলেশন থেকে পাওয়া যায়। সিটস অফ লার্নিং অফ দি বুদ্ধিস্ট ফিলোজফার্স ওয়ার বুদ্ধিস্ট মনাস্টারিজ স্প্রেড ওভার প্রেজেন্ট বিহার, ওয়েস্ট বেঙ্গল অ্যান্ড বাংলাদেশ মনাস্টারিজ। এই বিহার, বাংলাদেশ, ওয়েস্ট বেঙ্গল জুড়ে এই সমস্ত বুদ্ধিস্ট মনাস্টারিজ এবং তাদের স্কুলগুলো ছড়িয়েছিল। মনাস্টারিজ অব নালন্দা, অদন্তপুরী নিয়ার নালন্দা, বিক্রমশিলা নিয়ার ভাগলপুর, সোমপুরী অ্যাট পাহাড়পুর ইন রাজস্থান, ইন রাজশাহী ডিস্ট্রিক্ট, জগদ্দল ইন নর্থ বেঙ্গল, বিক্রমপুরী ইন ঢাকা, ঢাকা ডিস্ট্রিক্ট আর ওয়ার্থ মেনশনিং। দিজ মনাস্টারিজ প্লেড এ সিগনিফিক্যান্ট রোল ইন এডুকেশন উইথ দ্য সাপোর্ট অফ দি পাল কিংস অ্যান্ড দ্য বুদ্ধিস্ট আচার্যোজ অ্যান্ড স্টুডেন্টস। দ্য মেজরিটি অফ দি আচার্যোজ অ্যান্ড স্টুডেন্টস ইন দিস মনাস্টারিজ ওয়ার বেঙ্গলিজ। অ্যামাং দ্য আচার্যোজ অফ 8th অ্যান্ড 9th সেঞ্চুরি AD আর শান্ত রক্ষিত, শান্তিদেব, কম্বলপাদ অ্যান্ড সবরীপাদ, অ্যান্ড ইন দি পিরিয়েড বিটুইন 10th অ্যান্ড 12th সেঞ্চুরি দীপঙ্কর শ্রীজ্ঞান, অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান, গোরক্ষনাথ অ্যান্ড কংসপাদ বিটুইন ডিজার্ভ স্পেসিফিক, দে ডিজার্ভ স্পেসিফিক মেনশন। অ্যান্ড দি পিরিয়েড অফ পাল রুল মার্কড অ্যান ইম্পর্টেন্ট স্টেজ ইন দি কালচারাল প্রোগ্রেস অফ ইস্টার্ন ইন্ডিয়া। বাই দি 7th অ্যান্ড 8th সেঞ্চুরিজ
Bengal developed a distinctive Sanskrit culture. In the 10th and 11th centuries, not only Sanskrit culture, but also Sanskrit literature, both Brahminical and Buddhistic, flourished in Bengal. Apart from that, Buddhistic Tantric writings, the literature which has survived is scanty and inadequate. Among the great writers of the period were Bhavadeva Bhatta, well known in his day as a politician, scholar and author, and Jimuta Bahana, the first leading authority of the Bengal school of Dharma Shastra. The foundation of the Pal Empire synchronized with the birth of the Bengal people as a distinct and important group in the committee of the peoples of medieval and modern India. এই পাল যুগেই বাংলার সর্বশ্রেষ্ঠ উন্নতি হয়েছিল। বাংলা তার একটা স্বাতন্ত্র খুঁজে পেয়েছিল পাল রাজাদের সমর্থনে। এই সময়তেই বাংলা ভাষার সৃষ্টি হচ্ছিল। আন্ডার দ্য পালস দে কেম টু হ্যাভ এ ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ অব দেয়ার ওন। এই যে বাংলা ভাষা আমরা পেয়েছি পাল যুগে, এ লোকাল ভার্নাকুলার গ্রোয়িং আউট অফ মাগধী প্রাকৃত অ্যান্ড অপভ্রংশ ডায়ালেক্টস, এ কথা আমি আগের দিনের ক্লাসে উল্লেখ করে দিই করেছি। দি চর্যা পদস ডিসকভার্ড ইন নেপাল বাই ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী, অ্যাজ আই মেনশনড ইন মাই লাস্ট ক্লাস, দি চর্যা পদস আর দ্য ওল্ডেস্ট স্পেসিমেন্স অফ বেঙ্গলি অ্যাভেলেবেল নাও। অলদো দি এক্সাক্ট ডেট অফ দি কম্পোজিশন অফ দিস মিস্টিক্যাল সংস ক্যানট বি ডিটারমাইন্ড, মোস্ট অফ দেম ওয়ার আনডাউটেডলি কম্পোজ ডিউরিং দি পাল পিরিয়ড। দি পালস ওয়ার দ্য ডিভোটিস অফ বুদ্ধিজম and during their rule Bengal and Bihar remained the last stronghold of Buddhism, which gradually lost hold in India. Under their patronage, Mahayan Buddhism exercised great influence in Tibet as also in the islands of Southeast Asia. Oi sob dweeper kotha Sumatra Java bolchilam sei sob jaygateo choriye porechilo ei Bangla Bihar tatha Pal bangsher prabhab. They founded several important monasteries including Bikramshila, Udantapuri and Sompura, but there was no religious intolerance in the Pal age. Ei je Buddhist or Hindu der moddhe kono songharsho chilo na. The Pals maintained the orthodox social order of castes, chirokalin je jatpater niti palera bojay rakhten, and at least one of them built a Hindu temple. Ebong পাল রাজাদের মধ্যে অন্তত একজন পাল রাজা হিন্দু মন্দির একটি নির্মাণ করেছিলেন। ইন দি রিয়েলম অফ আর্ট, শিল্প জগতে দি পাল স্টাইল অফ স্কাল্পচার ওয়াজ অ্যাডপ্টেড ইন নেপাল অ্যান্ড টিবেট অ্যান্ড ইনফ্লুয়েন্স দি আর্ট অফ বার্মা, অফ ইন্ডো চায়না অ্যান্ড অফ ইন্ডোনেশিয়া। চিন্তা করো যে পাল রাজাদের সময়ের যে স্কাল্পচার ভাস্কর্য, যে আর্ট শিল্প, সেগুলো গৃহীত হয়েছিল নেপাল, তিব্বত, বার্মা, ইন্দোচীন এবং ইন্দোনেশিয়ায়। ফর সেঞ্চুরিজ, দীর্ঘ কয়েক শতাব্দী ধরে বেঙ্গল প্রোভাইডেড ইন্সপিরেশন, বাংলা হচ্ছে অনুপ্রেরণার স্থল ছিল ফর এ ক্রিয়েটিভ আর্ট, সৃজনশীল শিল্প জগতে, উইচ ওয়াজ ট্রুলি ইন্টারন্যাশনাল ইন ইটস অ্যাপিল, যেটা জাতীয় স্তর থেকে অতিক্রম করে আন্তর্জাতিক স্তরে উন্নীত হয়েছিল। অ্যান্ড probably during the time of the Gupta Empire in the 5th century, a Buddhist Bihar was set up at Nalanda in present-day Bihar. With the passage of time, the academic fame of Nalanda spread all over Asia. এই নালন্দা বিশ্ববিদ্যালয়ের খ্যাতি সারা বিশ্ব জুড়ে ছড়িয়ে পড়েছিল। During the reign of King Harshvardhan and Pals, Nalanda received royal patronage. Nalanda বিশ্ববিদ্যালয়ে রাজার সাহায্য, আর্থিক সাহায্য পেত। নট অনলি দি ল্যান্ড লর্ডস অ্যান্ড দি রিজিওনাল কিংস, বাট অলসো দি রুলার অফ সুমাত্রা, সুমাত্রা জাভা, যেসব ইন্দোনেশিয়া অঞ্চলের যেসব দেশের কথা উল্লেখ করছিলাম, গ্র্যান্টেড রিসোর্সেস ফর দি ইউনিভার্সিটি ফ্রম দেয়ার হ্যান্ডসাম কন্ট্রিবিউশন। তাদের এই বিশাল অবদানে, আর্থিক অবদানে, স্টুডেন্টস আর প্রোভাইডেড ফুড ফ্রি অফ কস্ট, ছাত্রদিকে বিনা পয়সায় খাবার দেওয়া হতো, ড্রেস দেওয়া হতো, বেডিং অ্যান্ড মেডিসিনস দেওয়া হতো। স্টুডেন্টস ফ্রম ফার অ্যান্ড ওয়াইড, টিবেট, চায়না, কোরিয়া অ্যান্ড মঙ্গোলিয়া কেম টু স্টাডি হেয়ার, এইসব অঞ্চল থেকে স্টুডেন্টরা পড়াশোনা করতে আসতো। এ স্পেশাল ফান্ড ওয়াজ অ্যারেঞ্জড টু টিচ দ্য স্টুডেন্টস অফ চায়না
চায়না স্টুডেন্টদিকে লেখাপড়া শেখানোর জন্য বিশেষ তহবিল গঠন করা হয়েছিল। ইন দ্য সেভেন সেঞ্চুরি হিউয়েনসাং স্টাডিড ইন দ্য ইউনিভার্সিটি, এই নালন্দা বিশ্ববিদ্যালয়ে সপ্তম শতাব্দীতে চাইনিজ পরিব্রাজক হিউয়েনসাং পড়াশোনা করেছিলেন। স্টুডেন্টস হ্যাড টু গো থ্রু এ চ্যালেঞ্জিং টেস্ট বিফোর অ্যাডমিশন, ভর্তি পরীক্ষা নেওয়া হতো, কঠিন ভর্তি পরীক্ষা। ডিউরিং দি হেড এ অফ দি নালন্দা ইউনিভার্সিটি 10,000 বুদ্ধিস্ট মেন্ডিক্যান্টস রিসাইডেড হেয়ার, সেই চরম উন্নতির দিনে, হেড এর দিনে নালন্দা ইউনিভার্সিটিতে 10,000 বৌদ্ধ সন্ন্যাসী থাকতেন, অফ দেম 1,500 ওয়ার টিচার্স, যাদের মধ্যে 1,500 শিক্ষক ছিলেন, অ্যান্ড 8,500 ওয়ার স্টুডেন্টস। দি ফেম অফ দি ইউনিভার্সিটি কন্টিনিউড টিল দি 13th সেঞ্চুরি, ত্রয়োদশ শতাব্দী পর্যন্ত এই ইউনিভার্সিটির খ্যাতি ছিল। দেন দি টার্কিশ ইনভেডার্স অ্যাটাকড বিহার অ্যান্ড র্যানস্যাকড দি ইউনিভার্সিটি, তারপর তুর্কি আক্রমণকারীরা বিহার আক্রমণ করেছিল, দিয়ে ইউনিভার্সিটিতে লুটতরাজ চালিয়ে ইউনিভার্সিটিটাকে প্রায় ধ্বংস করে দিয়েছিল, পুড়িয়ে দিয়েছিল।